পোল্ট্রি খাবার সহ অন্যান্য জিনিসের দাম অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ায় হুমকির মুখে পড়েছে পিরোজপুরে পোল্ট্রি শিল্প। এরই মধ্যে বন্ধ হয়ে গেছে কয়েকশো মুরগির খামার। ফলে অনেক উদ্যোক্তা বেকার হয়ে পড়েছেন আর্থিক সংকটে। পিরোজপুর প্রতিনিধি শফিকুল ইসলাম মিলনের রিপোর্ট, জানাচ্ছেন বিপ্লব রায়। পোল্ট্রি খাদ্যসহ সংশ্লিষ্ট সবকিছুর দাম বেড়ে যাওয়ায় পথে বসার উপক্রম হয়েছে পিরোজপুরের খামারিদের। ক্ষতিগ্রস্তরা জানিয়েছেন, গত এক মাসে খাবারের দাম বস্তা প্রতি কয়েক দফায় বেড়েছে 200 টাকারও বেশি। অন্যদিকে কমেছে ডিমের দাম। মুরগির বাচ্চা এবং ওষুধ সহ কোনো কিছুর দামই নাগালের মধ্যে নেই। তাই এ শিল্পে লাভ তো দূরের কথা, এখন দিনায় জর্জরিত হয়ে জেলার কয়েকশো পোল্ট্রি ফার্ম বন্ধ হয়ে গেছে। খাবারের দাম পেয়েছে বস্তা প্রতি প্রায় 1000 টাকা বৃদ্ধি পেয়েছে, কিন্তু ডিম এবং মাংসের দাম সেই তুলনায় বাড়েনি। এখন চালানো সম্ভব না, কেননা সব জিনিসের দাম লস খাইতে খাইতে এখন মনে করেন অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে গেছে। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা জানিয়েছেন, পিরোজপুরে ছোট বড় মিলিয়ে প্রায় 5000 পোল্ট্রি খামার রয়েছে, যা থেকে বছরে উৎপাদিত হয় প্রায় 45 কোটি ডিম। এই জেলা থেকে দেশের ডিমের চাহিদার প্রায় 1/3 পূরণ করা হয়, কিন্তু সবকিছুর দাম বেড়ে যাওয়ায় লোকসানে পড়েছেন উদ্যোক্তারা। বর্তমান যে বাজার খাদ্যের যে দাম, সেই খাদ্যের সাথে সম্পর্ক না থাকলে মানুষ খামার বন্ধ করে দিতে বাধ্য। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পারলে পোল্ট্রি শিল্প আবারও ঘুরে দাঁড়াতে সক্ষম বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ব্যুরো রিপোর্ট, ATN বাংলা।